কাকা আপনি এই যে চৈত মাসে সিম ধরাচ্ছেন কিভাবে কি সম্ভব? কিচ্ছু এটা খরচ বেশি করলে হয়ে গেল খান দিতি। স্প্রে কয়দিন পর পর দিচ্ছেন? একদিন বাদে একদিন দিচ্ছি। একদিন বাদে একদিন? হ্যাঁ, এ মাঠে হালকা মাঠে মানুষ সিম সব ভেঙে দিয়েছে আর আপনি রেখে দিয়েছেন, তাহলে তো এখন সিমের দাম কত করে? বেছিলাম এর থেকে 10-12 দিন আগে 30 টাকা করে, এখন ওর দাম তো বেশি আছে।